আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমাদের আলতাফ ভাই প্রত্যেক দিন শ্বশুর বাড়ি যাচ্ছে। বাসে আইসা মোটরসাইকেলে 150 টাকা 200 টাকা দুধটা ভালো 20 টাকার ভাড়া 200 টাকা দিয়ে আসো, 150 টাকার কমে আসো না দাদা। 10 মিনিট দেরি হলে আমি বাসেই 150 টাকা কীভাবে চাই ওরা? একা নিয়ে গিয়ে আবার খালি যেতে হবে। হ্যাঁ, আর খালি খালি যায় একটা 150 টাকা একটা মানুষ কথাবার্তা করলে তো হবে। আমি তো যশোর যাচ্ছি না, আমি তো যশোর যাবো। হ্যাঁ, আমাকে সোনিয়ার বাচ্চা হবে, তাই কাইলে ইস্তালি। হ্যাঁ, যাক, মাইস কাল করছিল যে আমি হসপিটালে রয়েছে, এখন রাত্রি যাইয়ে যাতিবে। ये दूध से मेला कमे की ব্যাপার। এই গরুটা ভালো দুধ দিচ্ছিল, মোটা কি দাও কমে। আর ছাড় দেখা দিন তুই তো ছাড়বো না, দেখ কী করিস এবার। অত শর্টকাট করতে হয় কী করতে? হ্যাঁ, যা। দেখি চটাই দেখি চলি, যা যা।